আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা আবারও চলে আসলাম ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। তো আজকে আমরা দেখাবো হচ্ছে শার্পের টপ লোডিং ওয়াশিং মেশিন, যেগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। সবচেয়ে ধামাকা অফার হচ্ছে কোম্পানি প্রাইসের থেকেও আমরা 3 থেকে 4,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে রাখবো প্রত্যেকটা মডেলে। আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখাচ্ছি শার্পের 8 কেজি টপ লোডিং একটা ওয়াশিং মেশিনের মডেল, যেটা হচ্ছে ফুল অটোমেটিক। এটাতে আপনারা ড্রাই হবে। তো এটার প্রাইস হচ্ছে 28,900 টাকা। এটা কোম্পানি ডিসকাউন্টের পর প্রাইস হচ্ছে 28,900। এই শোরুম থেকে নিলে হচ্ছে আপনারা আরও 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো 26,900 টাকা এটা আপনারা পারচেস করতে পারবেন। তো চলুন এইটার সম্পর্কে একটু জানি। যেমন এই যে এইটা হচ্ছে আপনার ডিটারজেন্ট বা লিকুইড। এটা হচ্ছে লিকুইডের জন্য, আর এটা হচ্ছে ডিটারজেন্টের জন্য। আপনারা এখানে ডিটারজেন্ট দিয়ে জাস্ট পাওয়ারটা অন করে স্টার্ট বাটন দিলেই আপনার কাপড়টা ধোয়া শুরু হয়ে যাবে এবং 45 মিনিটের মধ্যে আপনারা কাপড়টা ধুয়ে শুকায় দিবে। কোনো ঝামেলা নেই। এখানে হচ্ছে আপনার একটা ময়লা পরিষ্কার করার জন্য আরেকটা অপশন রয়েছে। অটোমেটিক পানি নিয়ে নেবে, অটোমেটিক কাপড় ধোয়ার পরে শুকায় দেওয়ার পর আপনাকে একটা সাইরেন দেওয়া হবে, বাস আপনার কাজ শেষ। তো এইটা হচ্ছে প্রাইস হচ্ছে 28,900। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে 2,000 টাকা। তো এটা 26,900 টাকায় আপনারা নিতে পারবেন। তো এরপরের মডেলটাও হচ্ছে 8 কেজির। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের একটা, এই যে উপরে হচ্ছে টেম্পারেট গ্লাস দেওয়া আছে। এই যে আপনার ডিটেলসে দেখতে পারবেন যে পাওয়ার, তারপরে স্টার্ট সব এক একটা আলাদা আলাদা করে দেওয়া আছে। এয়ার ড্রাই, স্পিন, রিন্স, ওয়াশ, ওয়াটার লেভেল, কোর্স, মানে আপনারা এখান থেকে হচ্ছে সিলেক্ট করে তারপর আপনি নিয়ে নিতে পারবেন যে কয়বার ওয়াশ করবেন, কয়বার সোক করবেন, বা কয়বার ড্রাই করবেন, কয়বার স্পিন করবেন, সব কিছু আলাদা আলাদাভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ভিতরটা দেখেন, ড্রামটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এখানে হচ্ছে আপনাদের সম্পূর্ণ ইনস্টলেশন চার্জ ফ্রি। এখানে আপনারা হচ্ছে ডিটারজেন্ট, সফটনার ও লিকুইডের 3টা অপশন পাইতেছেন। আপনারা 3টা জিনিস মানে সফটনার, পাউডার, তারপরে লিকুইড, এই 3টা দিয়ে আপনার কাপড় ওটা ওয়াশ করতে পারবেন। এটা 80% পর্যন্ত আপনার ড্রাই হয়। তো চিন্তা করার কিছুই না, আপনারা জাস্ট ঝাড়া দিয়ে কাপড়টা গায়ে দিতে পারবেন। তো এর পরের মডেলটা হচ্ছে আপনার শার্পের 100 DS। এটা হচ্ছে 10 কেজি। এটার প্রাইস হচ্ছে 43,900। এখান থেকে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ আপনারা হচ্ছে 41,900 টাকায় এটা পারচেস করতে পারবেন। তো এইটা দেখতে পাচ্ছেন, ড্রামটা খুবই বড়, অনেক বড় ড্রাম। এটারও এই যে একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনাদের ময়লা, চুল, বালুকণা এগুলো সব হচ্ছে আটকায় নিবে। পরে আপনি হচ্ছে জাস্ট এটা খুলে ঝাড়া দিলেই চলে যাবে। এখানে হচ্ছে সফটনার, লিকুইড আর হচ্ছে ডিটারজেন্ট পাউডার দেওয়ার অপশন। তো ফুল অটোমেটিক, আপনারা জাস্ট হচ্ছে পাওয়ারটা অন করে স্টার্ট দিয়ে দিলে অটোমেটিকলি পানি এবং আপনার কাপড়টা ধোয়া শেষ করে দিবে। এটার প্রাইস হচ্ছে আপনার 43,900। এটা আপনার 2,000 টাকা ডিসকাউন্টে আপনারা 41,900 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে 10 কেজির। এর পরের মডেলটা হচ্ছে আপনার 11 কেজি। এটা হচ্ছে 110 DS। এটার প্রাইস হচ্ছে 45,900 টাকা। এটা আপনার হচ্ছে 43,900 টাকায় আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো এটার ড্রাম কিন্তু আরও বড়। 10 কেজি আর 11 কেজি অনেকটা সেম, জাস্ট হচ্ছে ড্রামটা বড়। সবই ফাংশন এক সবগুলোর।
আপনার এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ার অ্যাসেম্বল, হ্যাঁ, জাপান টেকনোলজি। সো আপনারা কোনো একদম নিশ্চিন্তায় নিতে পারবেন, কোনো চিন্তা নেই, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা। এখানেও আপনারা সফটনার, লিকুইড, তারপর হচ্ছে ডিটারজেন্ট, এই তিনটার অপশন পাবেন। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ টেম্পারেট গ্লাস দেওয়া উপরে, তো ভাঙার কোনো চিন্তা নাই। এই তো আজকের জন্য এতটুকুই। তো আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়াল থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। তো আল্লাহ হাফেজ। অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।